প্রিয় খামারি বন্ধুগণ, একটি ছাগল বাচ্চা হওয়ার পরে তার বাচ্চাকে কখন টিটেনাস ইনজেকশন দেবেন এবং ওই ছাগিটি দ্রুত হিটে আসার জন্য তাকে কি করণীয় সে বিষয়ে কথা হবে এই ভিডিওতে। তারপরে ব্ল্যাক বেঙ্গল ছাগল খামার করতে হলে কোন ধরনের ছাগল নির্বাচন করা প্রয়োজন সে বিষয়েও আপনি জানতে পারবেন এই ভিডিওটিতে। আমার ভিডিওটি আপনার ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে মূল আলোচনা শুরু করছি। আমরা যে ছাগলের একটি ছাগল থেকে অর্থাৎ বছরে একটি ছাগলের ফার্ম করার জন্য, যারা ছাগলের খামার করার জন্য চিন্তা ভাবনা করেছেন তাদের জন্য আমার পরামর্শ হলো আপনারা 2টা বাচ্চা হয় বা 3টা বাচ্চা হয়, 4টে বাচ্চা হয় এমন ব্ল্যাক বেঙ্গল ছাগল নির্বাচন করবেন। এটির একটি ব্ল্যাক বেঙ্গল ছাগল। এই মাত্র আমি 2টি বাচ্চা ডেলিভারি করলাম। এই ছাগলটি আবার 1 মাস বা 1.5 মাসের ভিতরে ডাকি আসবে। এজন্য তাদেরকে ইউটোকিয়া সিরাপ বা এসকে ইউট্রো এখনই 75 মিলি খাওয়াতে হবে। 6 ঘন্টা পরে আবার 75 মিলি। এই ছাগল ঠিক 14 দিন যখন হবে, 14, 15, 16, 17, 18, 19, 20 এই 6 দিন আমরা আবার ইউটোকিয়ার সিরাপ এটা খাওয়াবো। তাহলে এই ছাগলটি আশা করা যায় 1.5 মাসের ভিতরে ইনশাল্লাহ ডাকি আসবে। এবং কিডনির ওষুধ খাওয়াতে হবে এবং এর পাশাপাশি মিড মোর এটা খাওয়ালে দ্রুত দুধ বেশি আসবে। এবং আমরা যখন 14-15 দিন হবে তখন হিট বুস্ট পাউডার খাওয়াবো। তাহলে দ্রুত হিটে আসবে। এবং এই ছাগলের বাচ্চা যখন ঠিক আবার 5-6 মাস হবে তখন কিন্তু এই বাচ্চাও গাভীন হবে। আর এই ছাগলটি আবার যদি 1.5 মাসে গাভীন হয় তখন বাচ্চার বয়স হবে আপনার 7 মাস, অর্থাৎ প্রায় 1 মাস গাভীন। ঠিক আবার যখন হলো ওই বাচ্চা যখন ডেলিভারি হবে তখন কিন্তু এর মাও আবার বাচ্চা দেবে। তাহলে আমরা একসাথে আবার হলো পাচ্ছি আরও 4টে বাচ্চা পাবো। অর্থাৎ এরা যদি একটা করে দেয় আর মা যদি একটা দেয় বা 2টা দেয় তাহলে আরও 4টে বাচ্চা হবে। এইভাবে ছাগল পালন করবেন আপনারা। আর ছাগল পালনের লাভজনক করতে হলে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়টি হলো আপনার ছাগলের বছর 2বার বাচ্চা দেওয়া দরকার। এই 2বার বাচ্চা পেতে হলে কি করা দরকার? ছাগল টাইমলি হিটে আনা দরকার। টাইমলি হিটে আনতে হলে যেমন এখন যে বাচ্চা হলো এখন থেকে শাল দুধ খাওয়াতে হবে। এই বাচ্চার 15 দিন বয়স হলে তাদেরকে কিডনি সিরাপ খাওয়াতে হবে, অ্যালবেন্ডাজল গ্রুপের সিরাপ, বেনে সিরাপ। এবং এই বাচ্চার মাকে হিট বুস্ট পাউডার খাওয়াবেন, মিডমোর সিরাপ পাউডার খাওয়াবেন, ডি গোরো সিরাপ খাওয়াবেন এবং ডি ক্যালসিয়াম খাওয়ালে কিন্তু ক্যালসিয়াম ঘাটতি পূরণ হবে এবং তাড়াতাড়ি ডাকি আসবে। আর বাচ্চা প্রসবের পরপরে মার কিছু যত্ন, বিশেষ করে স্যালাইন খাওয়ানো। এই দেখেন মা বাচ্চাদের দুধ দেওয়ার জন্য কিন্তু শুয়ে পড়েছে, ওরা দুধ ধরতে পারছিল না, তাই আমি আসার কারণে উঠে পড়লো। বাচ্চাদেরকে টিটেনাস ইঞ্জেকশন দেওয়া লাগে। টিটেনাস অবশ্যই ছোট বাচ্চা হওয়ার পরপরই তাদেরকে টিটেনাস ইঞ্জেকশন দেবেন। এবং খাসি করার পরেও আপনি টিটেনাস দেবেন না, খাসি করার আগে টিটেনাস দেবেন।